কাশীদাসী মহাভারত বন পর্ব 81। দুর্যোধনের সপরিবারে প্রভাস তীর্থে যাত্রা। জন্মেজয় বলে মুনিকর অবধান, শুনিতে বাসনা বড় ইহার বিধান। সর্বজন গেল যদি হইয়া বিদায়, কি কর্ম করিল সবে রহিয়া কথায়। মুনি বলে অবধান কর কুরুবর, কৃষ্ণা সহ কাম্যবনে পঞ্চ সহদর। প্রভাস তীর্থের তীরে বিচিত্র কানুন, ফল পুষ্প অপ্রমিত মৃগ পশুগণ। মৃগা করেন নিত্য বীর ধনঞ্জয়, রন্ধনে দ্রুপদ সুতা আনন্দ হৃদয়ে। তীর্থ করি আইলেন ধর্মের নন্দন, শ্রুতমাত্র মিলিলেন পূর্বের ব্রাহ্মণ। পূর্বমতো ভোজনাদি করে দ্বিজবৃন্দ, লক্ষ্মীরূপা যাজ্ঞসেনী রন্ধনে আনন্দ। এই মতো পঞ্চ ভাই কাননে নিবসে, হেথা দুর্যোধন রাজা আনন্দেতে ভাসে। বিপুল বৈভব ভোগ করে ইন্দ্রপ্রায়, অর্থ রাজ্য সৈন্য যত কহনে না যায়। নিজ রাজ্য ধর্মরাজ্য একত্র মিলিত, বিশেষ সে রাজ্য প্রভুর অর্জুন শাসিত। সে সকল রাজা হইল তার অনুগত, কর দিয়া সবে তারা থাকে শত শত। অশ্ব গজ ভক্তি যত কে করে গণনা, সমুদ্র সমান সব অপ্রমিত সেনা। ইন্দ্র দেবরাজ যথা অমর সমাজে, দুর্যোধন মহারাজ পৃথিবীর মাঝে। একদিন সভাস্থলে বসি কুরুপতি, শকুনি বলিছে তারে শুন পৃথিবীপতি। উজ্জ্বল ভারতবংশ হইল তোমা হইতে, তুমি মহারাজ হইলে ভুবন মাঝেতে। তোমার সমান কভুনা দেখি বিপক্ষ, কর দিয়া সেবে তোমার রাজা লক্ষ লক্ষ। হয় হস্তি রথপত্রী চতুরঙ্গ দল, কুবের জিনিয়া রত্ন ভাণ্ডার সকল। বিপুল বৈভব তব ইন্দ্রের সমান, কিন্তু মনে করি আমি এক মন্দ জ্ঞান। যেই পুষ্প না হইল ঈশ্বরে অর্পিত, যে ধনে নাহি ক্ষয় ব্রাহ্মণ সুতৃপ্ত। যে সম্পদ ভুঞ্জি নাহি বন্ধুগণ তুষ্ট, যে সম্পদ শত্রুগণ না করিল দৃষ্ট। সে সকল ব্যর্থ বলি পূর্বাপর কয়, এই অনুতাপ মম জাগিসে হৃদয়ে। সদা তৃপ্ত আছে তব গুণে যত বন্ধু, পৃথিবী করিল দীপ্ত তব যশিন্দু। এ সকল অতুল ঐশ্বর্য যে হইল, দুঃখ মোর এ সম্পদ শত্রু না দেখিল। প্রুবের ভালো মন্ত্রণা না করিলাম সব, দেশ ছাড়ি বনে পাঠাইলাম পাণ্ডব। নগরের অন্তে যদি অর্পিতাম স্থল, নিত্য নিত্য দেখাতাম ঐশ্বর্য সকল। হেরি মোনাগুণে দগ্ধ হইত পঞ্চজন, অসহ্য বজ্রের সম বাজিত শোভন। কথায় রহিল দিয়া নির্জন কাননে, তোমার ঐশ্বর্য এত জানিবে কেমনে। কর্ণ বলে যা কহিলে গান্ধারাধিকারী, ইহা অনুসচি আমি দিবস সর্বরি। নারীর যৌবন যথা স্বামীর বিহনে, শক্তি শৌর্য ব্যর্থ না দেখিলে শত্রুগণে। বিভব হয় যে নষ্ট বৈরী না হেরিলে, বিধির নিয়ম ইহা আমি জানি ভালে। যত দিন ইহা সব না দেখে পাণ্ডব, লাগয় আমার মনে বিফলে সব। কিন্তু এক করিয়াছি বিচার নির্ণয়, বুঝিয়া করহ কার্য উচিত যে হয়। প্রভাস তীর্থের তীরে তপসীর বেশে, বাস করে শত্রুগণ তথা নানা ক্লেশে। সবে চল যাব তথা স্নান করিবারে, হইবে অনন্ত পুণ্য স্নানে তীর্থ নীরে। হয় হস্তি রথপত্রি চতুরঙ্গ দল, সবাকার পরিবার ভৃত্যাদি সকল। ইন্দ্রের অধিকতব বিপুল বিভব, দেখিয়া দ্বিগুণ দগ্ধ হইবে পাণ্ডব। ঘোষযাত্রা করি সর্বলোকেতে কহিবে, কিন্তু ভীষ্মদ্রোণ খোত্তা কেহ না জানিবে। ইহার বিধান এই মম মনে আসে, এই যাত্রায় দুই কার্য হইবে বিশেষে। কর্ণের এতে বাণী শুনি সেইক্ষণ, সাধু সাধু প্রশংসা করিল দুর্যোধন। দুঃশাসন জয়দ্রথ ত্রিগর্ত প্রভৃতি, সাধু সাধু বলি উঠে যতেক দুর্মতি। কর্ণ বলে বিলম্ব না কর কুরুপতি, সুসজ্জ সকল সৈন্য কর শীঘ্রগতি। আজ্ঞামাত্র দুঃশাসন হইল বাহির, ডাকিল সকল সৈন্য সব যোদ্ধাবীর। যত বন্ধু বান্ধব শহীদ পরিবার, নারীগণ শুনি হইল আনন্দ অপার। দ্রৌপদী শহীদ দেখা দ্বিতীয় উৎসব, তীর্থস্নান তৃতীয় চিন্তিয়া এই সব। বিশেষে সন্তুষ্টা নারী যাত্রা মহোৎসবে, সর্বকাল বন্দীরূপে থাকে বদ্ধভাবে। নৃজান গোজান আর অশ্বযান সাজে, রথে রথি চরিল পদাতি পদব্রজে। বাহিনী সাজিসে বহু বাজিসে বাজনা, সমুদ্র সদৃশ সেনা কে করে গণনা। সাজাইয়া সর্বসৈন্য দুঃশাসন বেগে, করজোরে দাণ্ডাইল নৃপতির আগে। শুনিয়া কৌরবপতি উঠিল সম্ভ্রমে, বাহির হইয়া নিরীক্ষয়ে ক্রমে ক্রমে। সমুদ্র লহরী যেন রথের পতাকা, মেঘের সদৃশ হস্তি নাহি যায় লেখা। মনোহর মনজ্ঞ উত্তম তুরঙ্গম, পৃথিবী আচ্ছাদি বীর বিশাল বিক্রম। সশস্ত্র সকল সৈন্য দেখিতে সুন্দর, সমন সভায় হয় কিবা ছাড় নর। কর্ণ বলে বিলম্বে নাহিক প্রয়োজন, বিশ্বদেব শুনে যদি করিবে বারণ। এই হেতু তিলেক না বিলম্ব জুয়ায়, শীঘ্রগতি চল সখা এই অভিপ্রায়। শুনিয়া কৌরবপতি বিলম্ব না কইল,
গমন সময়ে সব বিদুর জানিল, যথা রাজা সৈন্য মাঝে যায় শীঘ্র গতি, মধুর বচনে কহে দুর্যোধন প্রতি, শুনি তাত যাবে নাকি প্রভাসের স্নানে, পুণ্যকার্যে বাধা নাহি করি সে কারণে, কুরুবংশ শ্রেষ্ঠ তুমি রাজচক্রবর্তী, পুরিল ভুবন তিন তোমার সুকীর্তি, এ সময়ে যত কর ধৈর্য আচরণ, ভূষিত বিভব হবে দ্বিগুণ শোভন, সবাকার মন মুগ্ধ প্রভাস গমনে, নিষেধ না করি আমি এই সে কারণে, নানা চিত্র বিচিত্র সুন্দর বনস্থল, দেবতা গন্ধর্ব তথা নিবসে সকল, বহু সিদ্ধি ঋষিগণ উপনীত তথা, কার্ষণে দ্বন্দ্ব নাহি করিবে সর্বথা, দুর্যোধন বলে তাত যে আজ্ঞা তোমার, যদি দ্বন্দ্ব করি তবে কি ভয় আমার, মম সৈন্য দেখ তাক তোমার প্রসাদে, ইন্দ্র যম আসে যদি যিনি বিবাদে, তথাপি বিরোধে মম কোন প্রয়োজন, শীঘ্র তুমি নিজ গৃহে করহ গমন, বিদুরে মেলানি করি কৌরবের পতি, না করি বিলম্ব আর চলে শীঘ্র গতি, বিনা ভীষ্মদ্রোণ দ্রেণী কৃপাচার্য বীর, সর্বসৈন্যে দুর্যোধন হইল বাহির, চলিতে চরণ ভরে কম্পিতা ধরণী, ধুলা উড়ি আচ্ছাদিল দিনে দিনমণি, সৈন্য কোলাহল যিনি সাগর গর্জন, প্রমাদ গুণীর সবে না বুঝি কারণ, নগর ছাড়িয়া বনে করিল প্রবেশ, মহাঘোর শব্দে পুরিল বনপ্রদেশ, মেঘেরে সদৃশ ধুলি গগনমণ্ডলে, বহু ক্ষেত্র ভাঙ্গি সবে চলে বহুস্থলে, ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিরচিল তার দাস।